বনে একটা হাতি ছিল, তার নাম ছিল ফালাফিলো। ফালাফিলোর মনটা খুবই ভালো, সে কারোর সাথে হিংসা করত না। কিন্তু ফালাফিলোর সাথে বনের কোনো প্রাণী কথা বলতে চাইতো না, কারণ তার মুখে লম্বা সুর, ওই সুরটাকে সবাই ঘৃণা করত। এই তুমি আমার সামনে থেকে সরে যাও, আমি তোমার লম্বা নাক দেখতে চাই না। এত লম্বা নাক কাছে করে নিয়ে বনে বনে ঘুরতে তোমার একটুও লজ্জা করে না? না ভাই, আমার নাক নিয়ে তো আমি খুশি, এতে লজ্জা কিসের? তোমরা তোমাদের কাজে যাও, আমি আমার কাজে যাই, সেই ভালো। আমরা সিংহ মহারাজকে বলে তোমাকে এই বন থেকে বের করে দেব। আমাদের বনে কোনো লম্বা নাকওয়ালা প্রাণী থাকতে পারবে না। ফালাফিলো মন খারাপ করে সেখান থেকে চলে আসলো। ফালাফিলোর মনটা খারাপ দেখে একটা বানর সেখানে আসলো আর তাকে বলল, কি রে ফালাফিলো, তোমার মন খারাপ কেন বন্ধু? বন্ধু, বনের কেউ আমাকে দেখতে পারে না, আমার নাকটা লম্বা বলে সবাই আমাকে নিয়ে মশকরা করে। এতে তুমি মন খারাপ করো না, আসলে ওরা তোমাকে হিংসা করে, না হলে ওরা চরম বোকা। বলতে পারো কেন? কিভাবে? দেখো, তোমার মতো লম্বা নাক আর কারোরই নেই, এটা সবার থেকে তোমাকে আলাদা করে। এটা তোমার ঐতিহ্য। তোমার সুরে এত শক্তি যে বনের রাজা সিংহ তোমার সাথে লড়াই হেরে যাবে। তোমাকে বুঝতে হবে যে যে যাই বলুক, তোমার এই বড় নাকটাই তোমার সৌন্দর্য। এসব কথা শুনে ফালাফিলোর মনটা একটু ভালো হয়ে গেল। আর অন্যদিকে বনের অন্যান্য প্রাণীরা সবাই মিলে রাজা সিংহের কাছে গেল। কি ব্যাপার, কি খবর তোমাদের? সবাই একসাথে আমার গুহায়। মহারাজ, আমি এখানে সবার তরফ থেকে একটা নালিশ নিয়ে এসেছি। আমি বলবার জন্য অনুমতি চাচ্ছি। নালিশ? তো সেটা কার বিরুদ্ধে? হাতি ফালাফিলোর বিরুদ্ধে। কেন, সে আবার কি করলো? আমার দরবারে বিচার বিলম্ব নয়, আগে ফালাফিলোকে কেউ গিয়ে ডেকে আনো। সিংহের কথা মতো ফালাফিলোকে ডেকে আনা হলো। শিয়াল, এখন তুমি তোমার কথাগুলো ফালাফিলোর সামনাসামনি বলো। মহারাজ, আমরা এখানে সবাই চাই ফালাফিলো এই বন ছেড়ে চলে যাক। আমরা কেউ তাকে পছন্দ করি না। এটা তো অন্যায়, বিনা কারণে তাকে এই বন ত্যাগ করতে হবে কেন? মহারাজ, আপনি লক্ষ্য করে দেখুন, ফালাফিলোর নাক কি বিদঘুটে লম্বা। কার ঠ্যাং লম্বা আর কার নাক লম্বা তা নিয়ে তোমরা নিজেদের নাক গলাচ্ছ কেন? আল্লাহ তাকে এমন ভাবেই তৈরি করেছে, এতে তার দোষ কি? সে কোথাও যাবে না এই বন ছেড়ে। ধন্যবাদ সিংহ মহারাজ, কিন্তু আমি এই বন ছেড়ে চলে যেতে চাই। এই বন ছিল আমার ঘর, আর এরা সবাই আমার প্রতিবেশী, কিন্তু এরা সবাই আমাকে ঘৃণা করে, তাই আমি এখানে আর থাকতে চাই না। না না ফালাফিলো, আমি তোমার কোনো দোষ দেখছি না, যে কারণে তোমায় এই বন ছেড়ে চলে যেতে হবে। মহারাজ, আসলে ফালাফিলোর কোনো দোষ না, তবে আমাদের বাচ্চারা সবাই তার নাক দেখে খুব ভয় পায়। তাহলে আমরা কি আর করতে পারি? সেখানে থাকা সবাই শিয়ালের কথার উপর মিথ্যা সাক্ষ্য দিল। ঠিক ঠিক। মহারাজ, আমি ফালাফিলোকে পছন্দ করি, আপনি তাকে আমার বাড়িতে থাকার অনুমতি দিন। সে আমার ঘর থেকে কোথাও বের হবে না, তাহলে কারোর বাচ্চারাও ভয় পাবে না। সিংহ কিছু সময় ভেবে বলল, দেখো, তোমরা সবাই আমার প্রজা, বিচারের সময় তোমরা সবাই আমার নজরে একই, তাই আমি ফালাফিলোর ব্যাপারে ফাইনাল বিচার 7 দিন পরে করব। আজ সভা এখানেই শেষ, তোমরা সবাই যার সেই বাড়ি চলে যাও, আর ফালাফিলো এই 7 দিন আমার কাছে থাকবে। এরপর সিংহ মহারাজের কথা মতো সবাই বাড়ি চলে গেল। এভাবে 6 দিন কেটে গেল। হঠাৎ করে শিয়ালের ঘর সহ আশেপাশে সকলের বাড়িতে আগুন লেগে গেল। প্রাণ বাঁচাতে সবাই ঘর থেকে বের হয়ে আসলো। তারা নিজেদের ঘরে আগুন জ্বলতে দেখেও কিছুই করতে পারল না। সবাই হাই হুতাশ করতে লাগলো। এমন সময় ফালাফিলো নদীতে গিয়ে তার লম্বা নাকে পানি ভরে খুব জোরে স্প্রে করতে থাকলো।
কিছু সময়ের মধ্যে আগুন নিভে গেল। তখন সবাই ফালাফিলোর সাহসিকতা ও তার নাকের কেরামতি দেখে বাহবা দিতে লাগলো। এখন বলো, ফালাফিলোকে তোমরা কি করতে চাও? তোমাদের সাথে রাখতে চাও নাকি তাড়িয়ে দিতে চাও? তখন সবাই এক বাক্যে বলল, আমরা ফালাফিলোকে আমাদের সাথে রাখতে চাই। শিয়াল আমাদের ভুলভাল বুঝিয়ে ফালাফিলোর সাথে দ্বন্দ্ব বাঁধিয়ে দিচ্ছিল। ওকে, তাহলে তোমরা নিজেরাই এবার শিয়ালকে শাস্তি দাও। সভা এখানেই শেষ। এরপর সবাই মিলে শিয়ালকে কঠিন শাস্তি দিল। কারোর চেহারা দেখে ঘৃণা করা উচিত নয়।